ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। প্রতিবারের মতো এবারও হাজির হলাম নতুন কিছু টিপস নিয়ে। এই শীতের শুরুতে আমাদের কমন অসুখ হলো সর্দি, জ্বর আর কাশি। সর্দি, জ্বর এগুলো তাড়াতাড়ি ভালো হলেও কাশি সহজে ভালো হতে চায় না। এই সমস্যা আমাদের ভোগায় দীর্ঘদিন। একদিকে শীতের শুরু, আবার হুটহাট বৃষ্টি, সব মিলিয়ে আবহাওয়ার অবস্থা যাচ্ছে তাই। আর কাশি এমনই বিব্রতিকর ও কষ্টকর রোগ যা থেকে আমরা দ্রুত মুক্তিও পাই না। দেখা যায় 2-3 সপ্তাহ পর্যন্ত এর রেশ থেকেই যায়। তবে অনেক ক্ষেত্রে অ্যালার্জি, অ্যাজমা, শুষ্ক আবহাওয়া ও ধূমপানের কারণেও কাশি হয়ে থাকে। এছাড়া শুষ্ক কাশিও হয়ে থাকে। দেখা যায় জ্বর নেই, সর্দি নেই, কফ ও বুকে ঘর ঘর এমন কিছুই নেই, তবুও খুসখুসে কাশির ভাবটা থেকেই যায়। এই কাশিতে কফ বের হয় না, কিন্তু একটা অস্বস্তি গলায় ও বুকে লেগে থাকে। কাশি হলেই হুট করে অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়া উচিত নয়। ঘরোয়া কিছু পদ্ধতি অবলম্বন করলেই কাশি থেকে পরিত্রাণ পাওয়া যায়। চলুন তবে জেনে নেই কিভাবে কাশি কেন হয় আর ঘরোয়া উপায় কিভাবে কাশি দূর করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায় সবার আগে আপনার কাছে। কাশি হবার কারণ বিভিন্ন কারণে এই কাশি হয়ে থাকে। অনেক সময় ফুসফুস সংক্রমণ, নিউমোনিয়া, যক্ষা ইত্যাদি কারণেও কাশি হয়। এই ক্ষেত্রে কাশি দীর্ঘদিন চলতেই থাকে এবং বুকে ব্যথা হয়। দেখা যায় শ্বাসকষ্ট সহ আরও বিভিন্ন সমস্যা কাশির হওয়ার কারণ। এমন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়াও আরও নানা কারণে কাশি হয়, যেমন সাইনাস সমস্যায় নাকের প্রদাহের কারণে দীর্ঘস্থায়ী কাশি হতে পারে। কাশি দূর করার ঘরোয়া উপায় নাম্বার 1, মধু। কাশি উপশমে ঘরোয়া চিকিৎসা হিসেবে মধুর জুড়ি নেই। মধু কাশি কমাতে সাহায্য করে। কখনো কখনো ঔষধগুলোর চেয়েও ভালো কাজ করে মধু। মধু কফ কমাতে সাহায্য করে। যষ্টি মধু ভেতর থেকে কফ বের করার পাশাপাশি গলাকে পরিষ্কার করে। মধু কাশি বা ঠান্ডার জন্য আদর্শ ঔষধ হলেও 1 বছর বয়সের নিচে শিশুদের মধু খাওয়ানো একেবারেই উচিত নয়। এখন কাশি দূর করতে মধুর ব্যবহার আমরা আপনাদের দেখাবো। নাম্বার 1, 1 গ্লাস কুসুম গরম পানিতে 2 টেবিল চামচ মধু, অর্ধেকটা লেবুর রস আর সামান্য আদার রসের মিশ্রণ প্রতিদিন 1 থেকে 2 বার খেতে হবে। এই মিশ্রণ কফ ও গলা ব্যথা নিয়ন্ত্রণ করে। নাম্বার 2, গরম দুধের সাথে 2 টেবিল চামচ মধু মিশিয়ে পান করুন। রাতে ঘুমানোর আগে নিয়মিত পান করলে কাশি উপশম হবে। নাম্বার 3, দিনে 3 বার করে 1 টেবিল চামচ মধু খেলেও কাশি নিয়ন্ত্রণে আসবে। নাম্বার 4, 1 গ্লাস কুসুম গরম পানিতে 1 চামচ গোলমরিচের গুঁড়া ও 1 টেবিল চামচ মধু মিশিয়ে খান। দিনে 2 বার খেলে কাশি সেরে যাবে। নাম্বার 2, বাসক পাতা। বাসক পাতা পানিতে সেদ্ধ করে সেই পানি ছেঁকে নিয়ে কুসুম গরম অবস্থায় খেলে কাশি উপশম হয়। দৈনিক সকালে এ পানি খেতে হবে। বাসক পাতার রস প্রতিদিন সন্ধ্যায় খেলে ভালো। 2 থেকে 3 দিনেই এর খুব ভালো ফল পাওয়া যায়। তেতোভাব কমাতে রসের সাথে সামান্য চিনি মেশাতে পারেন। নাম্বার 3, তুলসী পাতা। তুলসী পাতা থেতো করে এতে কয়েক ফোঁটা মধু মিশিয়ে মিশ্রণ তৈরি করতে হবে। এই মিশ্রণটি দৈনিক 2 থেকে 3 বার খেলে কাশি ভালো হয়। নাম্বার 4, আদা। আদা ছোট ছোট টুকরা করে তার সাথে লবণ মিশিয়ে নিয়ে কিছুক্ষণ পর পর খেতে হবে। এই পদ্ধতি কাশি দূর করতে বেশ কার্যকরী। তাছাড়া আদা চা করে খেলেও কাশিতে উপকার পাবেন। নাম্বার 5, গরম দুধে হলুদের মিশ্রণ। দুধকে গরম করে এর মধ্যে অল্প হলুদ মেশাতে হবে। এই হলুদ মিশ্রিত দুধ কাশি দূর করতে বেশ উপকারী। গরম দুধ আমাদের গলায় আরাম এনে দেয় আর হলুদ আমাদের সর্দি কাশি দূর করতে সাহায্য করে। কাজেই এই মিশ্রণটি খেলে আমরা দ্রুত সুস্থ হয়ে উঠতে পারি। নাম্বার 6, মেন্থল ক্যান্ডি। মেন্থল দিয়ে তৈরি ক্যান্ডি বা চকলেট কাশির জন্য উপকারী। এসব ক্যান্ডি শক্ত কফ নরম করে, গলা থেকে কফগুলোকে বের করে ও কাশি কমাতে পারে। নাম্বার 7, গার্গল করা। গার্গল বা কুলিকুচি করলে কাশি ও গলা ব্যথা 2ই কমে। 1 গ্লাস কুসুম গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে 10 থেকে 15 মিনিট ধরে গার্গল করুন। বিরতি দিয়ে কয়েকবার করুন। এটি কাশি কমাতে বেশ কার্যকর ঘরোয়া পদ্ধতি। এছাড়া কাশি হলে ঠান্ডা পানির পরিবর্তে চেষ্টা করুন গরম পানি পান করার। কাশি হলে গরম পানিতে গোসল করুন। এটা শরীরের ইন্দ্রিয় সমূহ থেকে কাশির জীবাণুগুলোকে বের করে দেয়। উল্লেখিত সবকটি উপায়েই কিন্তু কাশি কমাতে দারুণ কার্যকরী। এই কয়েকটি পদ্ধতি অনুসরণ করার পর যদি বহুদিন কাশি না কমে, তাহলে আমাদের অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবং শেষ পর্যায়ে আবারও বলছি, যদি আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।